রাজস্থানের জয়পুরের মিউজিয়াম, সেটা কিন্তু সচরাচর সব জায়গায় হয় না। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসে পৌঁছেছি শিয়ালদা রেলওয়ে অ্যাথলেটিক্স ক্লাব। তো দেখতেই পাচ্ছ পেছনে সেই প্যান্ডেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শিয়ালদা রেলওয়ে অ্যাথলেটিক্স ক্লাবের যে মেন যে পূজা মণ্ডপ সেটি হলো এটি, এবং এর যে হাইট, এই হাইটটা কিন্তু দেওয়া আছে 90 ফুট, এবং এদিকে যে এই চওড়াটা দেখতে পাচ্ছ এটা রাখা হয়েছে 120 ফুট। তো দেখো, তোমাদের আরও সামনে নিয়ে গিয়ে দেখাবো কী কী কাজ হয়েছে সেগুলো দেখাবো। এখানটা দেখা যাচ্ছে যে নানান রকম ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র রয়েছে। বাটামের মেন বক্স বক্স করে কিছু কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ এখানে বাটামের প্রচুর কাজ চলছে, দেখাচ্ছি। এই দেখো এখানটায় এগুলোকে রেডি করা হচ্ছে, পাতলা বাটাম দিয়ে এগুলোকে রিং রিং করে মেন বাটাম দেওয়ার পর সেগুলোকে করা হচ্ছে। এই যে দেখো, তোমাদের ঘুরিয়ে দেখাবো। সব বাটামের কাজ বাজ এখানে হচ্ছে, সেই জন্য এখানটা কিন্তু প্রচুর জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। শিয়ালদা রেলওয়ে অ্যাথলেটিক্স ক্লাবে যখন আমরা পুজো দেখতে আসি তখন কিন্তু এই গেট দিয়ে প্রবেশ করানো হয়, এবং এইটা পুরোটাকে ঘুরিয়ে কিন্তু এইখানে মণ্ডপে প্রবেশ করানো হয়, এবং এখানে মণ্ডপের প্রতিমা দর্শনের পর কিন্তু আমরা এই রুট ধরে এসে এইখান থেকে আমাদের এই গেট দিয়ে বের করে দেওয়া হয়। তোমরা দেখতে পাচ্ছ যে ওই যে মেন গেট, ওইখান থেকে আমরা প্রবেশ করব। প্রত্যেক বছরই এইভাবেই আসা হয়। এইখান অবধি এলাম, এইখান থেকে এই যে ইটের একটা রাস্তা করা হয়, এইখান থেকে কিন্তু এই মেন যে মণ্ডপ সেখানে প্রবেশ করতে হয়। তো চলো আমরা মেন মণ্ডপে এইখান দিয়েই প্রবেশ করব, তাহলে পরে আমাদের বুঝতে সুবিধা হবে যে কিভাবে ভেতরে কিভাবে কাজবাজ চলছে, কিভাবে আমরা কোন দিক দিয়ে প্রবেশ করছি এবং কোন দিক থেকে আমরা বাইরের দিকে এগোচ্ছি। তো চলো, দেখতে পাচ্ছ এখানটায় কাজ চলছে, প্রচুর বাটামের জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। এইখানটায় মেন প্রতিমা বসে প্রতি বছর, এবারও বসবে। দেখাবো তোমাদের যে এইখানটা কিন্তু প্রচুর থার্মোকলের কাজ চলছে। এই যে থার্মোকল কেটে কিন্তু সেগুলোর ওপর কিন্তু কারুকার্য করা হচ্ছে, দেখো নকশা করা হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু প্রচুর এই রকমভাবে রাখা রয়েছে, দেখো চারদিকটায়। আমরা এখান থেকে প্রবেশ করলাম, প্রবেশ করার পর ভেতরে এসে ওপরের দিকটা দেখুন। ওপরের কিন্তু বেশ অনেকটা কাজ এগিয়ে গেছে। ওপরের যে ওয়ালটা বা ওই যে সিলিংটা কিন্তু এইখানটা দেখুন, এইখানে কিন্তু সিলিংয়ের কাজ চলছে। আমি কিন্তু সিলিংয়ের একদম সামনে দাঁড়িয়ে রয়েছি, দেখাচ্ছি সিলিংয়ের ভেতরটা। এই যে এইগুলো কিন্তু এখন লাগানোর কাজ চলছে। প্রথমে প্লাই লাগানো হয়েছে, প্লাইয়ের ওপর দেখতে পাচ্ছেন এই রকম যে বোর্ডগুলো হয় সেই বোর্ড লাগানো, বোর্ডের ওপর কিন্তু লাগানো হচ্ছে আপনাদের নানান রকম নকশা করে। একটুখানি ঘুরিয়ে দেখালে বুঝতে পারবেন, এই যে দেখুন। তো তাছাড়াও ওপরের ওয়ালটা দেখুন, সিলিংটা বেশ অনেকটা কাজ এগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দারুণ দারুণ লাগছে ওপরটা। বাঁশের মাচাগুলো এই কারণে করা আছে যে ওপরে কাজ করতে সুবিধা হচ্ছে, তারপর রেডি হয়ে গেলে সেগুলোকে খুলে রাখা হবে। আর এই হলো মেন যেখানে প্রতিমা বসবে। এই অংশটা একদম যে সিলিংয়ের যে একদম মিডিলে যেখানটায় ঝাড় থাকে, সেই ঝাড়টা কিন্তু এইখানটায় রেডি করা হচ্ছে। এই যে যেটা আমি একটু আগে আপনাদের দেখাচ্ছিলাম, এই যে গোল বিশাল আকৃতি যেই ঝাড়, এটা কিন্তু পুরোটাই যে দেখছেন রেডি করা আছে। 1-2 দিনের ভেতর হয়তো উঠে যাবে, দড়ি বাঁধা রয়েছে। তো এখান দিয়ে টান দিয়ে রেখেছে, তো এটাকে আস্তে আস্তে হয়তো উপরে তুলে 2-1 দিনের মধ্যে সেটিং হয়ে যাবে। এটাও কিন্তু একটা বিশাল আকার, যেটা আমার কিন্তু মোবাইলের স্ক্রিনে কিন্তু আসছে না পুরোটা। তো
দেখতে পাচ্ছেন বেশ ভালো কিন্তু দুরন্ত গতিতে কাজ এগোচ্ছে ভেতরের কাজ, বাট বাইরে থেকে দেখলে মনে হবে না যে এতটা কাজ এগোচ্ছে। দেখুন বন্ধুরা, আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি শিয়ালদা রেলওয়ে অ্যাথলেটিক্স ক্লাবের যে পুজো মণ্ডপ তার ভেতরে। এবার কিন্তু এবছরের চিন্তাধারা এনাদের হলো রাজস্থানের জয়পুর মিউজিয়াম। বন্ধুরা, শিয়ালদা রেলওয়ে অ্যাথলেটিক্স ক্লাবের যে মাঠ সেটি কিন্তু বিশাল বড়, এবং প্রতি বছর কিন্তু ওনাদের কিন্তু একটা বেশ বড় সড়ো মণ্ডপ করা হয়, এবং এই যে মাঠটা পুরোটা কিন্তু কাজে লাগানো হয়। কারণ হলো এখানে নানান রকম রাইড থাকে, মেলা বসে, তো ফ্যামিলি নিয়ে এলে কিন্তু বেশ একটা 1-1.5 ঘন্টার জন্য কিন্তু বেশ ভালো একটা সময় পাস করানো যায় এখানটায়। এবং এখানকার যে পুজো, এটা কিন্তু ঐতিহ্যশালী পুজো এবং অনেক পুরনো পুজো। তো যারা শিয়ালদা বেশ করে ঘুরতে আসেন, পুজোর সময় ঠাকুর দেখতে আসেন, তারা কিন্তু অবশ্যই একবার ভিজিট করবেন শিয়ালদা অ্যাথলেটিক্স ক্লাবের পুজোতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নানান রকম রাইডের কিন্তু অলরেডি যে সেটিং হয়, নানান জিনিসপত্র হয়, সেগুলো কিন্তু অলরেডি চলে এসছে। এখানে দেখা যাচ্ছে, এইখানটায় দেখা যাচ্ছে মেন যে পূজা মণ্ডপ সেটি রয়েছে। এখান দিয়ে রাস্তা তৈরি করা হয় সাইড থেকে একদম পাঁচিলের গা দিয়ে, সেটি কাজ চলছে। এখানটা একটা বিশাল টাওয়ার তৈরি করা হয়েছে লাইটের সুবিধার জন্য, এবং যারা মিস্ত্রিরা কাজ করছে তারা কেউ কেউ মণ্ডপের পেছনের দিকে রয়েছে, এবং কিছু রয়েছে যারা লাইটম্যান, তারা কিন্তু এইখানটায় রয়েছে তাঁবু খাটিয়ে। তো লাইটেরও কাজবাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন ভাইরা লাইট নিয়ে যাচ্ছে, রোড লাইট যেটা হয় চেন, সেটা কিন্তু নিয়ে যাচ্ছে। এগুলো এখন থেকে ইনস্টল করা স্টার্ট হয়ে গেছে। তো দেখুন, মোটামুটি বেশ ভালোই লাগবে এলে। বন্ধুরা, এখানে যেটা বলছিলাম যে এই মেলার যে রাইডগুলো, এই দেখো এখানটা দেখা যাচ্ছে নাগরদোলনা, এইখানটা দেখা যাচ্ছে ড্রাগনের মতো কিছু একটা রয়েছে, এইখানটায় ময়ূরপঙ্খী রয়েছে, সেগুলো কিন্তু অলরেডি নিয়ে আসা স্টার্ট হয়ে গেছে, এবং এগুলোকে ইনস্টল করার কাজও কিন্তু শুরু হয়ে গেছে। বন্ধুরা, আপনার যদি পুজোর সময় যদি শিয়ালদার প্ল্যান না থাকে আপনার লিস্টে, তাহলে পরে অবশ্যই শিয়ালদার প্ল্যান করুন। কারণ শিয়ালদায় কিন্তু কলেজ স্কোয়ার, লেবুতলা পার্ক এবং শিয়ালদা রেলওয়ে অ্যাথলেটিক্স ক্লাব প্রত্যেকটা কিন্তু একটার থেকে একটা বড় বড় চমক নিয়ে কিন্তু এবছর অর্থাৎ 2023 দুর্গাপুজো কিন্তু আনতে চলেছে। তো অবশ্যই রাখুন, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে শিয়ালদা স্টেশন, এইখান থেকে হেঁটে এলে আর এইখানটা কিন্তু কাজিয়া স্ট্রিট। তো এইখান দিয়ে একটুখানি গেলেই এই যে প্যান্ডেলের চূড়াও কিন্তু দেখা যাচ্ছে এখানটায়, তো তোমরা প্রবেশ করতে পারবে শিয়ালদা রেলওয়ে অ্যাথলেটিক্স ক্লাবে। তো বন্ধুরা, দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইবার কোথায়, এত খাটছি, এত টাইম দিচ্ছি, তোমরা যদি একটু পাশে না থাকো, একটু সাপোর্ট না করো, তাহলে কী করে হবে। তো অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এরকম আরও অনেক ব্লগ আসতে চলেছে। তো তার জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর অবশ্যই আমার পাশে থাকতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো জায়গায়। বাই।